হাই ফ্রেন্ড, ওয়েলকাম টু তপতি কিচেন। আজকের পর্বে দোকানের মতন চিকেন বিরিয়ানি সহজেই বাড়িতে কিভাবে তৈরি করে নেবে, দোকানে কি মশলা ব্যবহার করলে এত কেন টেস্ট হয়, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম ঝুরঝুরে বিরিয়ানি সহজেই তৈরি করে নিতে পারবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর একবার হলো বাড়িতে এইভাবে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখতে পারো, পুরো দোকানের মতন টেস্ট লাগবে। চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি 500 মতন। এবার চালটা পরিষ্কার করে ধুয়ে নেব। চালের ভিতরে আমি জল দিয়ে 2 থেকে 3 বার মতন পরিষ্কার করে চালটা ধুয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ চালের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা রয়েছে। চালটা যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ আমি চালটা পরিষ্কার করে ধুয়ে নেব। চালটা আমি 3 থেকে 4 বার মতন পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এবার চালের জলটা পরিষ্কার হয়ে গেছে। বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে আমি বড় সাইজের 4টে আলু 2 খণ্ড করে নিয়েছি। আলুগুলোর সাইজ তোমরা দেখতে পাচ্ছ বড় বড় করে কেটে নিয়েছি। এবার বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে গরম জলের ভিতরে আমি 1 প্যাকেট মতন গুঁড়ো দুধ দিয়ে দুধটা গরম জলের সাথে গুলে নেব। তোমরা বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারো। এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। দুধটা ভালো করে গুলে নেওয়ার পরে এবার এর ভিতরে দিয়ে দেবো কেশর। কেশরটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এখানে দুধের সাথে কেশরটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর ভিতরে দিয়ে দেবো 2 চামচ মতন গোলাপ জল, আর দিয়ে দেবো 2 চামচ মতন কেওড়া জল। গোলাপ জল আর কেওড়া জলটা দুধের সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো মিঠা আতর 3 থেকে 4 ফোঁটা মতন। বিরিয়ানির জন্য আমি মেন জিনিসটা তৈরি করে নেবো, গোটা মশলা দিয়ে বিরিয়ানি মশলাটা তৈরি করে নেবো। শাহ মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর সায়া জিরে আর গোলাপ ফুলের পাপড়ি। এটা দোকান থেকে বিরিয়ানি মশলা কিনে আনলে এই সব উপকরণগুলো পেয়ে যাবে। বিরিয়ানির এই গোটা মশলাগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসার পরে দিয়ে দেবো এই গোটা মশলাগুলো। কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো খুব বেশি ভাজবে না। এখানে মশলাগুলো আমি 3 থেকে 4 মিনিট মতন ভেজে নিয়েছি। তারপরে আমি মশলাগুলো নামিয়ে নিয়েছি। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে পাউডার তৈরি করে নেব। এখানে চিকেনটা রান্না করে নেব, সেই কারণে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসার পরে দিয়ে দেবো রিফাইন তেল। তেলের ভিতরে দিয়ে দেবো 1 চামচ মতন ঘি আর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে এবার এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আগে থাকতে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম। এখানে 1 কিলো চিকেনের জন্য লাগছে। আমি এখানে 300 মতন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজের পেস্টটা কিছুটা তৈরি করে নেব। এখানে পেঁয়াজটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এখান থেকে হাফের বেশি আমি পেঁয়াজটা তুলে নেব। এখানে ঝাঁঝরি দিয়ে আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি যাতে তেল না উঠে আছে। এবার এই পেঁয়াজের ভিতরে আর যেই তেলটা আছে সেই তেলের ভিতরে বেশ কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পরে ভালো করে পেঁয়াজটা জলের সাথে মিশিয়ে নেব। জলের সাথে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ মতন। এবার এই সব উপকরণগুলো ভালো করে জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে জলটা ফুটে আসার পরে দিয়ে দেবো যেই আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো জলের ভিতরে দিয়ে দেবো। এখানে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কেটে রাখা আলুগুলো আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। কড়াইয়ের ভিতরে দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। এখানে সবকটা আলু কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো নাড়াচাড়া করে নেব এই জলের সাথে। এই সব আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ আলু আর জলটা কতটা পরিমাণে আমি দিয়েছি। এবার ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো 9 থেকে 10 মিনিট মতন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আলুগুলো একবার নাড়াচাড়া করে দেবো। এখানে আমি একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কোনো হাতা বা খুন্তি ব্যবহার করলাম না। আলুগুলো এইভাবে উল্টে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি আবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতন আলুগুলো সিদ্ধ করে নেব।
এখানে 10 মিনিট মতন হয়ে গেছে। এবার 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা পরিমাণে কমে গেছে আর এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। এখানে আলুগুলো আমি চামচ দিয়েই তুলে নেব। আলুগুলো যদি আমি হাতা দিয়ে তুলতে যাই তাহলে যেই ঝোলের ভিতরে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলো ঝোলের থেকে উঠে আসবে। কড়াইয়ের থেকে সবকটা আলু তুলে নিয়েছি। এই একই ঝোলের ভিতরে আমি চিকেনটা রান্না করে নেব। চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি 1 কিলো মতন চিকেন নিয়েছি। একটা চিকেনের পিস রেখেছি আমি 150 গ্রাম করে, কোনোটা 160 গ্রাম করে পিসের সাইজ রেখেছি। এবার আমি চিকেনটা রান্না করে নেব। চিকেনগুলো আমি কড়াইয়ের ভিতরে সাজিয়ে দেব। এখানে সবকটা চিকেন এইভাবে কড়াইয়ের ভিতরে সাজিয়ে দেবে, একসাথে চিকেনগুলো ঢেলে দেবে না। এখানে সবকটা চিকেন আমি কড়াইয়ের ভিতরে সাজিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো আদা রসুন বাটার রসটা। এখানে আমি আদা রসুন বাটার রসটা দিয়েছি আর 1 চামচ মতন আদা রসুন বাটা এর সাথে মিশিয়ে দিয়ে দিলাম। এবার এই সব উপকরণগুলো ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করবে না, চিকেনের থেকে জলটা ছেড়ে দেবে, সেই জলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা ফুটে আসার পরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর যেই বিরিয়ানি মশলাটা করে রেখেছিলাম সেই বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো 2 চামচ মতন। চিকেনের মধ্যে নুন আর বিরিয়ানি মশলাটা দিয়েছি। নুন আর বিরিয়ানি মশলাটা চিকেনের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নুন আর বিরিয়ানি মশলাটা চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। চিকেনটা আরও কিছুক্ষণ ধরে রান্না করে নেব। চিকেনটা বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ চিকেনের গ্রেভিটা কতটা কমে এসছে। আরও কিছুক্ষণ ধরে চিকেনটা রান্না করে নেব। চিকেনটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ চিকেনের গ্রেভিটা কতটা কমে এসছে। চিকেনটা লাবিয়ে নেওয়ার আগে দিয়ে দেবো টক দই 2 চামচ মতন। টক দই দেওয়ার পরে ভালো করে চিকেনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে চিকেনটা রান্না হয়ে গেছে, চিকেনটা পারফেক্টলি এখানে বয়েল হয়ে গেছে। চিকেন বিরিয়ানির আর গ্রেভিটা আমি কমাবো না। গ্রেভিটা কমিয়ে নিলে চিকেন বিরিয়ানিটা যখন দমে দেবো ঝোলটা না থাকলে সেই সময় তলায় লেগে যাবে, বিরিয়ানি খেতে ভালো লাগবে না। এখানে চিকেনটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। এবার আমি রাইসটা রান্না করে নেব। রাইসটা রান্না করে নেওয়ার জন্য এখানে আমি হাঁড়ির ভিতরে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে আসার পরে দিয়ে দেবো 2টো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এই সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো নুন। এই নুনটা দিতে বলবে না, যখন ভাতটা রান্না করবে অবশ্যই নুনটা দেবে। এখানে স্বাদ অনুযায়ী আমি 2 চামচ মতন নুন দিয়েছি। এই সব উপকরণগুলো দেওয়ার পরে এবার এর ভিতরে দিয়ে দেবো যেই চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে ভাতটা রান্না করে নেব। এখানে হাঁড়ির ভিতরে সবকটা চাল দিয়ে দিয়েছি। চাল দেওয়ার পরে ভালো করে হাঁড়ির ভিতরে চালটা মিশিয়ে নেব জলের সাথে। জলের সাথে চালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি ভাতটা রান্না করে নেব। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভাতটা ফুটে এসেছে, এখানে ভাতটা হয়ে গেছে। এখানে ভাতটা আমি 90% মতন ভাতটা তৈরি করে নিয়েছি। দমে রাখলে আর যে 10% মতন ভাতটা পুরোপুরি পারফেক্টলি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাতের চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাতের থেকে জলটা ঝরিয়ে নেব। এবার আমি চিকেন বিরিয়ানিটা দমে দেবো। চিকেন বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য এখানে বড় সাইজের একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির ভিতরে দিয়ে দেবো ঘি। প্রথমে আমি ঘি দিয়ে হাঁড়ির চারি সাইডে ঘিটা মাখিয়ে নেব যাতে ভাতগুলো না লেগে যায়। এখানে ঘিটা ভালো করে হাঁড়ির গায়ে মাখিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার হাঁড়ির ভিতরে প্রথমে আমি আলুগুলো সাজিয়ে দেব। এখানে সবকটা আলু আমি দিয়ে দিয়েছি হাঁড়ির ভিতরে। এবার দিয়ে দেবো চিকেনটা। যেই চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেনের পিসগুলো আমি হাঁড়ির ভিতরে সাজিয়ে দেব। এখানে চিকেনের পিসগুলো আমি হাঁড়ির ভিতরে সাজিয়ে দিয়েছি। এবার যে চিকেনের গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে দেবো। এখানে হাফ মতন চিকেনের গ্রেভিটা দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো টক দই 2 চামচ মতন। এখানে উপর থেকে আমি 2 চামচ মতন টক দই দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো পেস্তা, বেশ কিছুটা পেস্তা দিয়েছি। এবার যে রাইসটা করে রেখেছিলাম সেই রাইস দিয়ে দেবো। এখানে আমি হাফ মতন রাইস দিয়েছি। হাফ মতন রাইস দিয়ে আর রাইসটা এইভাবে ভালো করে সেট করে দিতে হবে উপর থেকে। তোমরা দেখতে পাচ্ছ রাইসটা আমি পুরো হাঁড়ির ভিতরে এইভাবে পাতিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো পেস্তা আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এবার উপর থেকে দিয়ে দেবো দুধের ভিতরে কেশর ভিজিয়ে রেখেছিলাম আর গোলাপ জল আর কেওড়া জল আর মিঠা আতর দিয়ে এই মিশ্রণটা করে রেখেছিলাম। এই মিশ্রণটা উপর থেকে ছড়িয়ে দেবো। কেশরের ভিজানোর জলটা আমি 5 থেকে 6 চামচ মতন দিয়েছি। আবার আমি চিকেনটা দিয়ে দেবো উপর থেকে। এখানে আমি
তোমাদেরকে আগে থাকতে বলেছি পুরো চিকেনটা আমি একেবারে দিইনি, আমি দুটো লেয়ার দিয়ে নিচ্ছি। আর বাকি যে চিকেনটা আর চিকেনের গ্রেভিটা ছিল সেইটা আমি ভাতের উপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো উপর থেকে সামান্য পরিমাণে নুন ছড়িয়ে। এবার উপর থেকে ভাত দিয়ে দেবো, যে বাকি ভাতগুলো আছে সেই ভাত কটা আমি উপর থেকে দিয়ে দেবো। এখানে সব কটা ভাত দিয়ে দিয়েছি, যে কটা ভাত ছিল বাকি সেই ভাতগুলো দিয়ে হাঁড়ির ভিতরে ভালো করে সেট করে দেবো। হাঁড়ির ভিতরে ভাতগুলো ভালো করে সেট করে দিয়েছি। এবার উপর থেকে পেস্তা ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো ঘি। এখানে ঘি আমি 6 থেকে 7 চামচ মতন দিয়েছি। আর দিয়ে দেবো মিঠা আতর। দুধের ভিতরে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর ভিজানো জলটা দিয়ে দেবো। কেশর ভিজানো জল দেওয়ার পরে এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা 3 চামচ মতন দিয়েছি উপর থেকে। বিরিয়ানির ভিতরে সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার বিরিয়ানির হাঁড়ির মুখটা সিল করে দেবো। বিরিয়ানি হাঁড়ির মুখটা সিল করে দেওয়ার জন্য এখানে আমি একটা থালা নিয়েছি। এরকম হাঁড়ির মাপে একটি থালা নিয়ে আটা দিয়ে হাঁড়ির মুখটা সিল করে দেবো। তোমরা চাইলে ফয়েল পেপার দিয়েও হাঁড়ির মুখটা সিল করে দিতে পারো। এখানে হাঁড়ির মুখে আটা দিয়ে ভালো করে সিল করে দিয়েছি। এবার হাঁড়িটা গ্যাসের উপরে বসিয়ে দম দিয়ে নেবো। গ্যাসের ওভেনের উপরে চাটু বসিয়ে দিচ্ছি। চাটুটা গরম হয়ে আসার পরে বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দেবো। বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিয়ে আমি 10 মিনিট মতন হাই ফ্লেমে বিরিয়ানিটা দম দিয়ে নেবো। 10 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 15 মিনিট মতন বিরিয়ানিটা দম দিয়ে নেবো। 15 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বিরিয়ানির হাঁড়িটা গ্যাসের ওভেনের উপরে রেখে দেবো। টোটাল আমি 35 মিনিট মতন বিরিয়ানিটা দম দিয়ে নিয়েছি। 35 মিনিট পরে আমি বিরিয়ানির হাঁড়িটা খুলছি। তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়িটা খুলে নেওয়ার পরে বিরিয়ানিটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে আর কালারটাও দেখতে পাচ্ছ। আমি এবার বিরিয়ানিটা তোমাদের একটি প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানির কালারটা আর বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এরকমভাবে বিরিয়ানি সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। এরকমভাবে বিরিয়ানি তৈরি করে নিলে তোমাদের আর দোকানে যাওয়া লাগবে না, বাড়িতে তোমরা সহজেই করে নিতে পারবে। এরকম চিকেন বিরিয়ানির রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।